হাট মারা। তো হে গাইস, আমি সবুজ, ওয়েলকাম টু ওয়াচিং মাই চ্যানেল ছেলে মানুষ। আমাকে আর আমার বয়ফ্রেন্ডকে একসাথে দেখলে একটা কথা বলি, কিছু মনে করো না। কেন জলে জানো? পাবলিকে ভাবে যে বাঁদরের গলায় মুক্তোর মালা। আরে রিপ্পা বৌদি যে, তোমার বয়স এখন 16, এটা ভুল হচ্ছে। ভুল হয়েছে? হ্যাঁ, এটা হলো আমার ভুল হয়েছে, ক্ষমা করে দেন। তো পাগল হবেই তো তোমার ভিডিও দেখে। ব্যাস শুরু হয়ে গেল, নতুন কিছু বেরোলেই হয়। আরে তোকে শাহরুখ খান কম, পোস্টমর্টম থেকে বেরিয়ে আসা আদমরা বেশি লাগছে, বুঝলি? আরে ও কাকিমা, কাকা ঢালাইয়ের কাজে গেছে, এসে যদি দেখে না এমন খেলাবে, তুমি রান্না ফেলে দিয়ে ইনস্টাগ্রামে এসে ছ্যাবলাবো মারছো। হ্যাঁ হ্যাঁ, আরো 2-4টে কি আছে, তোমার তো আবার একটাতে হবে না। এই তো পেয়েছি। এতক্ষণ কোথায় ছিলে? একটা আমার, একটা পবনের, আর একটা পলয়ের। ভাই চলবে তো? দেখে শুনিস। ব্যাস, আজ আর নয়। তো একটা ভিডিওতে লাইক করে দিও। দেখা হচ্ছে পরের ভিডিও। তো ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো। লাভ ইউ, বাই।